ভিডিওর রেকর্ডিং থেকে এডিটিং সব কিছু ফোনের মাধ্যমে করা, তাই ভিডিওর কোয়ালিটি দেখে অযথা গালাগালি করবেন না। ধৈর্য ধরে বসুন এবং ভিডিওটি শেষ অবধি দেখুন। হ্যালো বস, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ আমি এমন একজন, না থাক বেশি ন্যাকামি করবো না, থাম্বনেল দেখে বুঝেই ফেলেছো কাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, ছোট ছেলে, না মানে ছোট ছেলে। মনে হয় কোনো এক রাতে নিজের ছোট সোনাকে দেখে নামটা রেখেছে। তো আমাদের ছোট ছেলে, ছি, আমার নয়, এমন একজনকে তো নিজের মা বাবাও আপন মনে করে না। সে আর যাই হোক, আমার তো হবে না। তো বন্ধুরা, যারা জানো না ছোট ছেলে কে, তাদের বলছি তোমাদের জানার দরকার নেই। আর যারা চেনো ছোট ছেলেকে, তাদের বলছি আমার কমেন্ট বক্সে হাগার দরকার নেই। তো বেসিক্যালি ছোট ছেলে কে? ছোট ছেলে একজন ভাইনার, প্র্যাঙ্কস্টার, রোস্টার, ব্লগার, এক কথায় ইউটিউবের জনি সিং। পার্থক্য শুধু এটাই, জনি তার বড় আর এর নামের আগে ছোট। এই চুতিয়ার দুটি চ্যানেল মিলে 3 লাখের ওপর চুতিয়া বানিয়ে ফেলেছে। এখন কিছু চুতিয়া কমেন্ট বক্সে এসে লিখবে, ভাই তুই অডিয়েন্সকে চুতিয়া বলছিস। হ্যাঁ ভাই বলছি, কারণ তুই চুতিয়া, তাই বাড়া চুতিয়া বলছি। ছোট ছেলে কমেডি ও এন্টারটেনের নামে 5 মিনিটের ভিডিওতে 10 বার লাগাবো বলে ইনফিনিটি লেভেলের ক্রিঞ্জ করে একই জোকস রিপিট করে বৌদিবাজি করে মেয়েদের বডি পার্ট নিয়ে, নিচু মেন্টালিটি নিয়ে কিছু থার্ড ক্লাস লেম জোকস মেরে ভিডিও তৈরি করে। আর তুই সেই ভিডিও দেখে ছোট ছেলেকে বিরাট বড় ইউটিউবার ভাবছিস ও তাকে সাবস্ক্রাইব করে রেখেছিস, তাই তুই চুতিয়া। না বাড়া, এবার আমার কপালে কেলানি না আসছে। তো আমাদের ছোট ছেলে, ছি বাড়া, আমার না, তোমাদের ছোট ছেলে। হ্যাঁ, তো তোমাদের ছোট ছেলের বাবা মা খুবই ওপেন মাইন্ডেড এবং ছোট ছেলের সঙ্গে বন্ধুর মতো মেশে। আমি কি জানলাম? বাবা তো অন্য কাউকে ঘষবে না, তুমি আমাকে ঘষে তোমার মা তোর মাকে গিয়ে বলে না, মা বাবারটা ঘষে দেবে না, মাকে গিয়ে বল না, মা বাবারটা ঘষে দেবে, আমারটা ঘষার জন্য তো কাউকে লাগবে। বাবা কাকে ঘষবে নাকি কাকে লাগাবে সব শেয়ার করে, এমনকি মায়ের পার্সোনাল কথাও তার সঙ্গে শেয়ার করে। তাহলে বুঝতেই পেরেছো কতটা ওপেন মাইন্ডেড তার বাবা মা। না ভাই না, আমি কোনো রকমভাবে কারো বাবা মাকে ভিডিওতে টেনে আনতে চাই না। তুই এনেছিস তাই বলা। মেয়েদের এত পয়সার লোভ কেন, আমাকে এটা বলো। আচ্ছা ভাই, মেয়েদের পয়সার লোভ। ভাই ভুল করে ভুল মানুষদের দেখে তোর মেন্টালিটিটা তৈরি হয়ে গিয়েছে। তোর নিজের বাড়ি ছাড়া পৃথিবীতে আরও মেয়ে আছে। তোমার দুধ আমার স্বর, বাল চিড়বে তোমার বর। বাহ বাহ, কি সুন্দর রাইমিং করে জোকস বলেছে। সালা হোয়াটসঅ্যাপ মেসেজ থেকে টুকে দিয়েছে। ছোট ছেলে সব ভিডিওতেই এই একইভাবে মেয়েদের শরীর নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করে, কিছু 50 টাকার মডেলদের নিয়ে ফেক প্র্যাঙ্ক কল করে অডিয়েন্সকে বোকাচোদা বানায়। এখন কথা হচ্ছে, ছোট ছেলে যদি বলে এগুলো ফেক প্র্যাঙ্ক নয়, তাহলে এরকমভাবে ভিডিও বানানোর সময় তার মেন্টালিটি রেপিস্টদের মতো থাকে। আর যদি বলে হ্যাঁ ফেক, তো একটাই কথা বলবো, ভাই ভালো করে টাইম নিয়ে স্ক্রিপ্ট লেখ, তারপর ভিডিও বানানো শেখ। তো এতক্ষণ ধরে যারা ভিডিওর এতটা দেখে ফেলেছো, তাদের হয়তো মনে এটুকু প্রশ্ন জাগতেই পারে যে ছোট ছেলের এত চুলকানি আসে কোথায় থেকে। তো আমি বলছি কোত্থেকে আসে, তার বাবার কাছ থেকে। বিশ্বাস হচ্ছে না? তাহলে দেখেই নাও। এরকম হয়, এরকম বুড়ো বয়সে একটু চুলকানি থাকে অনেক। বুঝতে পারলে না? আমি বুঝিয়ে দিচ্ছি। বয়স্ক মানুষের চুলকানি বেশি, ছোট ছেলের বাবা বয়স্ক, অতএব তার চুলকানি বেশি, অতএব বাবার কাছ থেকেই সে সব কিছু শিখেছে, প্রমাণিত। তো বন্ধুরা, ভিডিওটা যখন পুরোটা দেখেই ফেলেছো, তবে একটা কাজই করতে হবে। না লাইক শেয়ার সাবস্ক্রাইব এসব কিছুই বলবো না, ওসব তোমাদের পছন্দ হলে করবে, না হলে করবার দরকার নেই। তাহলে কি করবে? ছোট ছেলের চ্যানেলে গিয়ে কমেন্ট বক্সে লিখবে #স্টপ ইট ছোট ছেলে। গুড বাই। বছর কেটে গেল অতিক্রান্ত প্রতিটা ভোর, সব দোষ আমারে ছিল, এবার গলাম জীবনে মোর। ছেড়ে চলে গিয়ে তুই করলি আমায় অসহায়, মাঝে মাঝে কল্পনা স্বপ্নে এখন আমাদের দেখা হয়, দুজনের শেষ দেখা দিনটা ছিল।